জ্ঞানীদের কথা। নাম্বার 1, সেই ব্যক্তি অভিশপ্ত যে মারা যায় অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায়। নাম্বার 2, দুটি নিয়ামত আছে আর অধিকাংশ মানুষ এ দুটোতেই ক্ষতিগ্রস্ত হয়। তা হচ্ছে সুস্থতা আর অবসর। নাম্বার 3, আপনার থেকে কেউ দূরে গেলে অধিক চিন্তিত হবেন না, কারণ তা আল্লাহরই পরিকল্পনা ছিল। সুবহানাল্লাহ।